গুরুতর অসুস্থ কমেডিয়ান ও অভিনেতা কাদের খান, ছেলে সরফরাজ ও পুত্রবধূ শাহিস্তার সঙ্গে এই মুহূর্তে কানাডায় রয়েছেন তিনি। সেখানেই আচমকা অসুস্থ হয়ে পড়েন, শ্বাসকষ্টে ভুগতে শুরু করেন। দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। ভর্তি করানো হয় হসপিটালে, প্রথমে জেনারেল ভেন্টিলেটরে, তবে পরিস্থিতির অবনতি হলে বিশেষ বাইভেল পজিটিভ এয়ারওয়ে প্রেসার ভেন্টিলেটর অর্থাৎ বিপ্যাপ এ স্থানান্তরিত করা হয় তাকে, যেখানে টিউবের বদলে মুখে মাস্ক পরিয়ে শরীরে অক্সিজেন দেওয়া হয়। সেখানে চিকিৎসকদের পর্যবেক্ষণেই রয়েছেন তিনি। তবে পরিস্থিতি আশঙ্কাজনক। সজ্ঞানে থাকলেও কথা বলা বন্ধ হয়ে গিয়েছে, দেখা দিয়েছে নিউমোনিয়ার লক্ষণও। এমনিতেই প্রগ্রেসিভ সুপ্রানিউক্লিয়ার পলিসিতে বা পিএসপি আক্রান্ত কাদের খান। এটি এক ধরনের স্নায়ুগঠিত রোগ, যাতে অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়ার ক্ষমতা একেবারেই হারিয়ে যায়। প্রভাব পড়ে হাঁটা চলাতেও। এছাড়াও কথা বলা, খাবার গলাধঃকরণ, দৃষ্টিশক্তি এবং চিন্তাভাবনার ক্ষমতার লোপ পায়। এবছর 81 বছরে পা রেখেছেন কাদের খান। 60 বছর পর সাধারণত এই ধরনের রোগের সূত্রপাত হয়। দীর্ঘ কয়েক বছর ধরেই এই রোগে আক্রান্ত তিনি। তার জেরেই পরিস্থিতির অবনতি হচ্ছে বলে জানা গিয়েছে। কিছুদিন আগেই হাঁটুতে অস্ত্রোপচার হয়েছিল প্রবীণ এই অভিনেতার। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সে কথা জানিয়েছেন তার ছেলে সরফরাজ। তবে অস্ত্রোপচার হলেও শারীরিক দুর্বলতা থাকায় হাঁটা চলার ক্ষমতা একেবারেই হারিয়ে ফেলেন কাদের খান। তারপর থেকেই কাদের খানের শরীর নিয়মিত খারাপ হতে থাকে।